ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আচ্ছা বলো তো, পুতুলদের খেলতে কে না ভালোবাসে? এই বড়দের মাঝে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যারা ছোটবেলায় পুতুল নিয়ে খেলেনি। পুতুল আমাদের খুবই প্রিয়। আর এই পুতুলগুলো যদি হঠাৎ করে কথা বলে ওঠে, চলাফেরা শুরু করে, তাহলে কেমন হবে বলো তো? দারুণ মজা হবে, তাই না? আমাদের দেশে অনেক দিন আগে থেকেই এমনই পুতুল দিয়ে কথা বলানো, এমনকি নাচ গানও হয়ে থাকে, আর এতে হয় দারুণ মজা। একে বলা হয় পুতুল নাচ। আমাদের দেশেও এমন সব ঐতিহ্যের মধ্যে পুতুল নাচ একটি। আজ আমাদের স্কুল স্যার জন মিশনের ছোট ছোট ছেলেমেয়েরা তেমনই এক পুতুল নাচের আয়োজন করেছে। যে জনপ্রিয় গল্পটিকে ঘিরে আমাদের এই আয়োজন, সে গল্পের নাম পান্তাপুরি। তবে দেখা যাক আমাদের পুতুল পান্তাপুরিকে ঘিরে ঘুরে চলা নানা রকম মজাদার কাণ্ডগুলি। বসবে বসলে বসবে। হ্যাঁ হ্যাঁ যাও, নিচু হয়ে যাও। একটি ছিল পান্তাপুরি, তিনকুলে তার কেউ ছিল না। থাকতো গ্রামের শেষ মাথায় একটা করে ঘরে। বুড়ির চুলগুলো ছিল একদম সাদা স্বর্ণের মতো। তার একটা দাঁতও ছিল না। তার পরনে যে শাড়িটা ছিল তাতে হাজার টাকা। আর ছিল একটা ঝোলা আর একটা মাত্র লাঠি খালি। তার উপর ভর করেই সে হাঁটত। ঠুক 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 ঠুক। আমি পান্তা বলি, আমি পান্তা খেতে ভীষণ ভালোবাসি। পান্তা ভাত কি জানো তো ছোটমণিরা? রাতে যে ভাত রান্না হয়, সেই ভাতে পানি ঢেলে রাখলে সকালে তা পান্তা হয়ে যায়। আমি সকালে, দুপুরে, রাতে সব সময় পান্তা ভাত খাই। রাতের খাওয়া শেষ হলো, এখন ঘুমাই। একদিন হলো কি, গায়ে একটা দুষ্টু চোর। এক রাতে চোরটা এলো পান্তাপুরির বাড়ি। পান্তাপুরির বাড়িতে তো কিছুই নেই। আছে তো দুইটা ছেঁড়া শাড়ি, একটা ঝোলা আর একটা লাঠি। এইসব ছাড়া চোর টাকা পয়সা সোনা দানা খুঁজে খুঁজে কিছুই পেল না। পেল শুধু একটা ভাতের হাঁড়ি। চোরটার অনেক খিদে পেয়েছিল। কিছু না পাওয়া যায়, একাই পান্তা পাওয়া গেল, এটাই খেয়ে ফেলি। সে গপ গপ করে খেয়ে ফেলল সবটুকু হাঁড়ি পান্তা। তারপর পালিয়ে গেল। পরদিন সকালে বুড়ি ঘুম থেকে উঠল। উফ, বড্ড খিদে পেয়েছে। যাই, পান্তা ভাত
গরু আর কাঠি। সবাই বুড়িকে একই কথা বলে। শেষে বুড়ি রাজার বাড়ি বসে। পান্তা বুড়িকে দেখে রাজা ভীষণ বিরক্ত হয়ে বলল, পান্তা বুড়ি ভীষণ মন খারাপ করে ফিরে চলল বাড়ির দিকে। পথে গোবর, শিং মাছ, বেল, কাচি সবার সঙ্গে তার আবার দেখা হলো। মন খারাপ করে পান্তা বুড়ি তাদেরকে সবকিছু খুলে বলতে তারা বুড়িকে বলল, ভেবো না, আমরাই চোরকে সাহায্য করবো। চললো তারা বুড়ির সঙ্গে। বাড়ি ফিরে শিং মাছ বলল, বেল বলল, আমাকে রাখো চুলার ভেতর, গোবর বলল, আমাকে রাখো দরজার সামনে, কাচিটা বলল। আমাকে রাখো উঠান ঘাসের মধ্যে। পান্তা বুড়ি তারপর ঘুমোতে গেল। যাই, এইবার আমি নিশ্চিন্তে ঘুমাই। রাতে চোর এসেছে। চোরটা যেই ভাতের হাঁড়িতে হারিয়েছে অমনি শিং মাছ ফুটুস করে দিল কাটা দিয়ে। পড়ে গেলাম রে, বাঁচাও রে, বাবা গো, মা গো। ব্যথায় চোটে চোর যেই গেল চুলের হাত চিনতে অমনি ফটাস করে বেল ফেটে এসে লাগলো চোর চোখে মুখে। ওরে বাবা, আমার চোখটাও গেল। চোর ওই অবস্থায় যেই চুলে বেরোতে যাবে অমনি গোবরে পা পিছলে ধপাস করে পড়ে গেল। হায় হায়, আমার সারা গায়ে সব কি লাগলো? বন্ধ, ইয়া, ইয়া, হু, হু। চোর ছুটলো তার উঠোনে বসে হাত পা মুছতে। অমনি ঠিক